আপনাকে চিন্তা করতে হবে যে আমি কিভাবে ন্যাচারাল পদ্ধতিতে ভালো থাকতে পারি, কিভাবে অল্টারনেটিভ পদ্ধতিতে ভালো থাকতে পারি। আপনাকে চিন্তা করতে হবে কিভাবে অ্যান্টিবায়োটিক না খেয়ে আমি যদি রসুন খাই, পেঁয়াজ খাই, আদা খাই, লবঙ্গ খাই, দারচিনি খাই, এলাচি খাই, জৈত্রিক খাই, জায়ফল খাই, পোস্তাদানা খাই, এই জিনিসগুলি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। একটি রসুন যে কত বড় মূল্যবান অ্যান্টিবায়োটিক এটার চিন্তা করার মতো না। রসুনটাকে আপনি বিভিন্নভাবে প্রসেস করে খেতে পারেন। আপনি সকল তরকারির মধ্যে, সকল ভাতের মধ্যে যদি রসুনটা পাকটা শেষ হওয়ার একটু আগে যদি দিয়ে দেন, মানে 10 মিনিট হিট হইলে এই রসুনটা মিষ্টি হয়ে যাবে, ওর রসটা সবগুলো খাবারের ভিতরে থাকবে। বাড়ির সকলে রসুন দ্বারা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারবে এবং আপনার শরীরের প্রতিরোধ দুর্গ অনেক শক্তিশালী হবে। রেগুলার আপনি সব তরকারিতে আস্তে আস্তে রসুন দেন, কাইটা দেন। এই বাইটা টিটা গুণ নষ্ট না করে আপনি এরকম আস্ত রসুনও দিতে পারেন। পুরা রসুনটা ভালো করে ধুয়ে দিয়ে দেন না, শিকড় বাকড় সহই দিয়ে দেন। আবার এখন কাঁচা রসুন পাতা পাওয়া যায়, কাঁচা পেঁয়াজ পাতা পাওয়া যায়, এগুলো আস্ত পাতা সহ দেন না। খাওয়ার একটু অভ্যাস করেন, একটু বিবর্তন আনেন, রুচিরও পরিবর্তন হবে, স্বাদেরও পরিবর্তন হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে। বেশি ডাক্তারের কাছে যাওয়া যাবে না, ডাক্তারের সংখ্যাও কম, অনেক ডাক্তাররাই এখন ভয় পাইতেছে যে করোনা আর জন্য। সেই ক্ষেত্রে ডাক্তার রুগী সকলেই আমরা মানুষ, আমরা দুজনের ভিতরেই সমন্বয় থাকতে হবে। আমরা ঘন ঘন ডাক্তারের কাছে যাব না, তার চেয়ে আমরা তুলসী পাতা খাবো, পুদিনা পাতা খাবো, কাঁচা রসুন খাবো, কাঁচা পেঁয়াজ খাবো, নরম ভাত খাবো, গরম ভাত খাবো, শাকসবজি খাবো, পোলাও, বিরিয়ানি, ভাজি, চানাচুর, সিঙ্গারা, চমচা, ফাস্টফুড, রিচ ফুড, হার্ড ফুড একদমই খাবো না। জ্যৈষ্ঠ মধুর যত ধরনের কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, সাইনোসাইটিস, পলুসি, নিউমোনিয়া, টিবি, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা, এগুলোর জন্য জ্যৈষ্ঠ মধুর গুণের কোনো শেষ নাই। জ্যৈষ্ঠ মধু যদিও পরগাছা বলে, মানে পরগাছা শব্দ অন্য একটা গাছের সাথে জড়ায়া জ্যৈষ্ঠ মধু হয়। মানে জ্যৈষ্ঠ মধু শুধু যে জ্যৈষ্ঠ মাসে হয় তা না, সারা বছরই আমাদের দেশে লিকুরিচি মানে জ্যৈষ্ঠ মধুটা পাওয়া যায়। কিন্তু এটার একদম শিকড় থেকে গাছের পাতা পর্যন্ত, লতা পর্যন্ত সব কিছুই জ্যৈষ্ঠ মধুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, লাঞ্চের শক্তি বৃদ্ধি করে। লাঞ্চের একটা মহা ওষুধ হইল এই জ্যৈষ্ঠ মধু। যত বেশি আপনি জ্যৈষ্ঠ মধু ব্যবহার করবেন তত আপনি সুস্বাস্থ্যের জন্য আপনার লাঞ্চটা শক্তিশালী হবে, আপনার কফ হবে না, সিওপিডি হবে না। আপনি যত বেশি জ্যৈষ্ঠ মধু খাবেন তত বেশি ডায়াবেটিস প্রতিরোধ ক্ষমতাটা আপনার বৃদ্ধি পাবে। অনেকের শরীরে জ্বালা পোড়া হয়, চুল পড়ে যায়, স্কিন নষ্ট হয়ে যায়, জ্যৈষ্ঠ মধু এটার জন্য কাজ করে। আর মধুর যে 38টা গুণ সবগুলোর শরীরটাকে উষ্ণ রাখে। আপনার সঠিক হরমোন প্রিপারেশনের দরকার। হরমোনকে আপনি খারাপ দিকে নেবেন না। হরমোন একটা দুইটা হরমোন না, আমাদের শরীরে 60টা হরমোনকে আমাদের সমন্বয় করে। চুল পড়া বন্ধ করতে হলে আপনার হরমোন থাকতে হবে, স্কিন ভালো রাখতে হলে আপনার হরমোন থাকতে হবে, লাভলি চেহারা রাখতে হলে আপনার হরমোন থাকতে হবে, আমাশা প্রতিরোধ করতে গেলে আপনার হরমোন থাকতে হবে, রক্তকে ভালো রাখতে হলে আপনার হরমোন থাকতে হবে, আপনার ব্যায়াম করতে হলে হরমোন থাকতে হবে, খেলাধুলা করতে হলে হরমোন থাকতে হবে, ভালো কাজ করতে হলে হরমোন থাকতে হবে, সমাজের কাজ করতে হলে স্ট্যামিনা লাগে, এনার্জি লাগে। যে কোনো ভালো কাজের জন্য যে উদ্যম বলতে যে শব্দটা, সেটা হলো আপনার হরমোন থেকে আসে। অতএব এটাকে লজ্জা করে এটাকে একটা গোপন জিনিস বানায় নিচ্ছি আমরা হরমোনকে, এটা ঠিক না। আপনারা খাদ্যের ভিতরে কাঁচা হলুদ ব্যবহার করতে ভুল করবেন না। এই ঋতুতে অজস্র টমেটো খেতে হবে, কাঁচা, পাকা এবং সিদ্ধ করা, পুরে খাইতে পারবেন। টমেটো পুরে ভর্তা করে খাবেন। টমেটোর যত সিস্টেম, যতদিন টমেটো পাওয়া যায় খেতে হবে। শুনলে খুব অবাক হবেন, এই ঋতুতে টমাটোর পার কেজি টমাটো প্রান্তিক পর্যায়ে 4 টাকা করে, অনলি 4 টাকা করে টমাটোর কেজি প্রান্তিক পর্যায়ে। ঢাকা হিসাবে একটু বাড়ে, কিন্তু প্রান্তিক পর্যায়ে টমেটোগুলো 4 টাকা। এই যে 4 টাকার টমেটোগুলো বাজারে আইসা 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকায় বিক্রি হচ্ছে। এই টমেটোগুলোকে পুরেন, ভর্তা করেন, প্রতি বেলায় খাবারের সাথে টমেটোর সস নিজে করে নেন। বাজারের সসের দরকার নেই, নিজের যা দরকার প্রতিদিন। যদি আপনার আধা কেজি টমেটোর সস দরকার, ওইটা আপনি নিজে করেন। যেহেতু 4-5 টাকা করে টমেটোর কেজি, এটার সাথে একটু মধু দিয়ে দেন,
এটার ঔষধি গুণ অসম্ভব বাড়বে। এটার সাথে একটু দধি দেন, চুকা দধি, এটার ঔষধি গুণ বেড়ে যাবে। এটার সাথে একটু অলিভ অয়েল দেন, গুণ বেড়ে যাবে। এটার সাথে একটু ধইনা দেন, এটার সাথে একটু কালিজিরা দেন, অনেক গুণ বাড়বে। এই গুণের জিনিসগুলি, যেটা হাজার বছরের পরীক্ষিত, যেটা অর্গানিক, যেটা ন্যাচারাল, যেটা আপনার অল্টারনেটিভ ট্রিটমেন্টের চেয়েও মূল্যবান ওষুধ, অনেক অ্যান্টিবায়োটিকের চেয়ে ওষুধ, এবং কাঁচা হলুদ অনেক ভালো ওষুধ। আলহামদুলিল্লাহ, আমরা যদি আমাদের ঘরের পাশের জিনিসগুলো খাই, আমাদের পাকঘরকে নিরাপদ করে সালাদ, তরি তরকারির মাত্রাটা অনেক বাড়ায় খাই। আমিষ খাবো, কিন্তু এত বেশি আমিষ আমরা খাই যে আমিষটা আমাদের হাই প্রেশার হয়ে যায়। এত বেশি মাংস খাবো না। আগে যতটুক ভেজিটেবল খাবো, যতটুক শাকসবজি খাবো, যতটুক সালাদ খাবো, তার অর্ধেক পরিমাণ আমরা আমিষ খাবো। মূল্যবান একটি শব্দ আমলকি হর্তকি বয়রা। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অসম্ভব বৃদ্ধি করে, রক্ত তৈরি করে, রক্ত উষ্ণ রাখে, শরীর গরম রাখে, এবং আপনার পেটের যত সমস্যা আছে এটার ভিতরে আইবিএস বিরাট ভূমিকা রাখে। আমলকি হর্তকি বয়রা যদি আপনি খান, আপনার আইবিএস হবে না, আপনার আমাশা হবে না, আপনার রক্ত আমাশা হবে না। পেটের ভিতরের স্টোমাক অ্যালার্জি প্রতিরোধ করবে, আপনার অশ্বগন্ধ ফিচ্ছুলা মানে পায়খানার নালীতে যে রোগগুলি হয় এগুলো প্রতিরোধ করবে। আরেকটা খেয়াল রাখবেন, যাদের অশ্বগন্ধ ফিচ্ছুলা আছে, মানে রেকটামে যাদের গুড়াকৃমি থাকে, গুড়াকৃমি আসে, যাদের কোষ্ঠকাঠিন্য থাকে, যাদের পায়খানা প্রস্রাব কোনোটাই ঠিকমতো ক্লিয়ার হয় না, যাদের আমাশা আছে আবার কোষ্ঠকাঠিন্য আছে, কখনো নরম কখনো শক্ত, তাদের অশ্ব বেশি হয়, গুড়াকৃমি ওখানে জমে থাকে। এটাকে আপনি হ্যান্ড শাওয়ার দিয়ে ভালোভাবে পুশ করে আপনার পরিষ্কার করে ইনসাইডের ময়লাগুলো বের করে ফেলতে হবে, এবং টিস্যু বা তুলা দিয়ে আপনি নিম তৈল বা নিম পাতার রস বের করে ওই রসটা আপনার প্রতিদিন 2-3 বার করে পায়খানা নালীতে দিতে হবে। তাহলে পরে ওখানে গোড়াকৃমিটা না জমতে পারলে আপনাকে বড় ধরনের কোনো অশ্বগন্ধ ফিচ্ছুলার আক্রমণ করতে পারবে না। আর পায়খানার নালীর চতুর্দিকটা আপনি নিম পাতার রস দিয়ে পরিষ্কার করতে হবে, কাঁচা হলুদের রস দিয়ে পরিষ্কার করতে হবে, নিম তৈল দিয়ে পরিষ্কার করতে হবে। সব তৈল ব্যবহার করতে পারবেন না, শুধু নিম তৈলটাই ঠান্ডা, এটার জন্য নিম তৈল ব্যবহার করবেন। আর অলিভ অয়েল আপনার অন্তত সপ্তাহে একদিন অলিভ অয়েল দিয়ে গোসল করলে আপনার স্কিন প্রবলেমটা হবে না। আপনি টেবিল চামচের 1 চামচ অলিভ অয়েল সকালে, টেবিল চামচের 1 চামচ অলিভ অয়েল বিকালে খেলে পরে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না। আমাদের দেশে আমরা যে কোনো সালাতের ভিতরেই যদি আমরা একটু বাঁধাকপি দেই, একটু ফুলকপি দেই, এই ঋতুতে বরবটি আমাদের দিতেই হবে, গাজর আমাদের থাকতেই হবে, ধনিয়া পাতা এখানে থাকতে হবে। আপনি ধনিয়া পাতা যদি আপনি না দেন তাহলে তুলসী পাতা দেন, তুলসী পাতা না দেন আপনি পুদিনা পাতা দেন, পুদিনা পাতা না দেন আপনি থানকুনি পাতা দেন। এগুলি সবই আপনি এক মুঠ করে একটু ভিজে একটু হালকা, আমাদের যে দধির হাঁড়ি, মাটির হাঁড়ি, যে কোনো হাঁড়ি টাড়ি, প্লাস্টিকের বাটি ঘটি, এগুলির মধ্যে একটু মাটি দিয়ে একটু যদি দিয়ে দেন, মাঝে মাঝে একটু পানি ছিটিয়ে দেন, সারা বছর আপনার এগুলো আপনাকে অনেক ঔষধি গুণ দিবে। আপনি যখন এই পাকের সময়, আমি দেখেছি গ্রামে মায়েরা বোনেরা একটু ধইনা 2 দিন ভিজাইয়া তারপর একটু মাটির ভিতরে দিয়া রাখে, একটা কাপড় দিয়ে 2-3 দিন ঢেকে রাখে মার্কিন কাপড় দিয়ে, তারপর আস্তে করে উঠায়া ওইটা দেখে গাছগুলি আস্তে আস্তে বড় হচ্ছে। এটা একটা ঔষধ। এইভাবে আপনি পুদিনা পাতা করতে পারেন, থানকুনি পাতা করতে পারেন, নিজে নিজে একটু চেষ্টা করতে হইব। মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বাড়ির সকলেই আমরা যদি একদম অলস হয়ে যাই, তাই তো আমাদের সব রোগ আইসা আমাদেরকে আক্রমণ করবে। যে নদী হারায় স্রোত, চলিতে না পারে সশস্ত্র শৈবাল দাম, বাজে আসি তারে। নদীর যদি স্রোত না থাকে তখন নদীর ভিতরে আজে বাজে ময়লা টয়লা বিভিন্ন জিনিস আইসা থাকে। তা আমাদের শরীরটাও এরকম। আমি যে বসে থাকি, শুধু আমি যদি নিজে চেষ্টা করে কিছু না খাই, শুধু আমার খাবার তৈরি করার আমি গিলতেছি, এর ফলে আমাকে সকল রোগে এসে আক্রমণ করবে। বুঝা গেছে যে রোগের বাসা তৈরি করার জন্য একটা নিরাপদ জায়গা, যেরকম পিঁপড়া, মাকড়সা অন্ধকার জায়গায় এসে বাসা তৈরি করে, এরকম রোগে আমাদের শরীরে বাসা তৈরি করবে।